হে হে, এই নাও, এই অর্ধেক তোমার আর এই অর্ধেক আমার। আজকে চরম লেভেলে চুরি করছি। এ, ভোটটা দিবেন কোনখানে মাহিয়াপুর মাঝখানে? ভোটটা দিবেন কোন? এই বস দেখো, চিকেন ডিনার। বাহ, যেই কথা সেই কাজ। গাছের ডাল সহ মুরগি মিয়াপুরে। কিন্তু তখনই পথের মাঝখানে গরিবের সালমান খান চলে আসলো। আর বাস, দুইজন বলে, ভাই আমরা তো অন্ধ, আমাদের ছাইড়া দেন, আমরা কিছু দেখতে পাচ্ছি না, কিছু বুঝি না, কিছু জানি না গো, ভাগো। হ ভাই। এ ভাই, আমার মুরগি নিল কিটা রে? আমার মুরগি। আচ্ছা তুই তাহলে আসল চোর, ড্যান্স মারস তাই না? নে, জনমের থাপ্পড় খা। থাপ্পড় খেয়ে তার জনমের মতন মুরগির ড্যান্স বেরিয়ে গেল। হে হে, আর তোমরা সাবস্ক্রাইব করে দিও।